শিখে ছিল না বাংলার, এবার কি তবে দক্ষিণবঙ্গে অধরাই বর্ষা? শক্তি ক্ষয় হয়ে সরে গেল নিম্নচাপ, আগামী দুদিন মাঝারি বৃষ্টি কলকাতায়। দেখুন, বাংলার আকাশে আজ নিম্নচাপের ঘনঘটা। এই কথা এবারেও আর বলা গেল না, কারণ জায়গা আর অভিমুখ দুটোই বদল করেছে নিম্নচাপ। সময়ের সঙ্গে তার শক্তি ক্ষয় হয়েছে এমনই খবর। ফলে বাংলার দক্ষিণবঙ্গে যে বৃষ্টির ঘাটতি ছিল তা পূরণ কতটা হবে সে প্রশ্ন থেকেই গেল। এই নিম্নচাপের হাত ধরে বর্ষা শ্রাবণের শেষ সপ্তাহে গতি পাবে, কথা আলিপুর আবহাওয়া দপ্তর আশা করেছিল, কিন্তু সব আশাতেই হয়তো জল ঢেলে দিতে হচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে নিম্নচাপ তার অভিমুখ বদল করেছে। ওড়িশা এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে এই নিম্নচাপ বিস্তার লাভ করছিল, সেটা মঙ্গলবার ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরে যেতে শুরু করে। তার অভিমুখ ছত্তিশগড়ের দিকে চলে যাওয়ায় বাংলা, ওড়িশা এবং ঝাড়খণ্ডকে আবারও অপেক্ষা করতে হবে বৃষ্টির জন্য। মঙ্গলবার বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে থাকে। নিম্নচাপটি শক্তি ক্ষয় করে সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। তার ফলে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। চলতি সপ্তাহের শেষ দিক থেকে আবারও ভ্যাপসা গরম ফিরে আসতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, যদিও তার পরিমাণ কমবে অনেকখানি। উপকূলীয় অঞ্চলে বৃষ্টি এবং হাওয়ার গতিবেগ তুলনামূলক বেশি থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর 11 তারিখ অবধি নিষেধাজ্ঞা রয়েছে। হাওয়ার গতিবেগ সমুদ্র উপকূলীয় এলাকায় যথেষ্টই থাকছে। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর এলাকায় সমুদ্র উত্তাল থাকছে। ঢেউ পাড়ে এসে আছড়ে পড়েছে বুধবার সকালেও। সে কারণে কোনো পর্যটককে সমুদ্রের ধারে কাছে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। জলে নামার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। কোস্টাল থানা থেকে সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে এলাকায়। এই মুহূর্তে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন, দক্ষিণবঙ্গে কি বৃষ্টির ঘাটতি পূরণ আদেও হবে? হাওয়া অফিস জানাচ্ছে এই নিম্নচাপের হাত ধরেই বর্ষা গতি পাওয়ার একটা আশা ছিল, কিন্তু এই মুহূর্তে সেখানে কিছুটা হলেও ফাঁক থাকছে। ফেরার পথে কি এবার বর্ষা তাহলে ঘাটতি পূরণের চেষ্টা করবে আদেও? এ প্রশ্ন থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।